পড়বে 38,000 টাকা জোড়া। তার নিচে আছে আপনার একটা র্যামের মেল আছে, ফুল অ্যাডাল একটা মেল, এই মেলটা পড়বে 6,000 টাকা দাম। আছে গ্রিন নেপ কোকোনাট লরি, এই লরিটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এটা জোড়া আমরা চাই 35, কিন্তু 32 রাখা যাবে। কত? 3,000 টাকা। মাশাআল্লাহ। কয় টাকা বিক্রি করবা? 35,000 টাকা। এটা ছেলে না মেয়ে? ছেলে। এটার মেয়ে কই? ফুল অ্যাডাল পেয়ার। এমনি আমরা দাম চাই 60,000 টাকা, ফিক্সড 58,000 রাখা যাবে। তার নিচে রয়েছে আপনার সানকুনোর একটা মেল ডিএনএ পেপার সহ, এটা রাখা যাবে 29,000 টাকা। ডিএনএ পেপার সহ? ডিএনএ পেপার সহ 29,000 টাকা। এখানে নিচে একটা পাইনাপেল কুনুরের ফিমেল রয়েছে, এই ফিমেলটা 4,000 টাকা রাখা যাবে। 4,000 টাকা। মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন ভাইয়া? 3,000 টাকা। 3,000 টাকা। মাশাআল্লাহ, 3,000 টাকা। ফিক্সড 2500 করে। গ্রে কালারের এবং হোয়াইট পেস গ্রে এবং ফোটাওয়ালা গ্রে আছে, 2500 করে পার পিস। আর ছেলে মেয়ে কোনটা এই দুটোর মধ্যে? ছেলে মেয়ে কনফার্ম আছে। কনফার্ম আছে। কত দাম চাইতেছেন জোড়া? 35,000। 35,000 টাকা। কত দাম রাখবেন কত ভাই? দাম দেখি তো 6,000 টাকা। 5,500 টাকা। কত দাম চাইতেছেন এটা? কত দাম চাইতেছেন? 5,000 টাকা। 5,000 টাকা। মাশাআল্লাহ। দেয়? না, এটা কেমন দেয়? কামড় দেয় না? না, তার মানে ফুল টাইম। ঠিক আছে। দাম কত চাইতেছেন ভাই এটা? 5,000 টাকা। 5,000 টাকা। মাশাআল্লাহ। আর এগুলো পাখি ভাই? মুরগি সিল্কি মুরগি। সিল্কি মুরগি। দাম কত ভাই? 12,000 টাকা। আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি হইলো দর্শক মিরপুর 1 যে পাখির হাটটা আছে, সেই পাখির হাটে আছি। পাখির হাটটা পুরোই জমজমাট। পাখির হাটটা বসে হলো জাস্ট শুক্রবার দিন। শুক্রবার দিন সকাল 8টা থেকে 4টা পর্যন্ত। তবে জমজমাট হলো 10টা থেকে 1টা পর্যন্ত। আপনাদেরকে দেখাই বিভিন্ন ধরনের পাখি, দাম দর দেখাবো। চলো শুরু করা যাক। ভাই কেমন আছেন? জি আছে, আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে রেড ইস্টার্ন রোজেলা, এটা নিউ মানে ফুল অ্যাডাল্ট পেয়ার, আগে ব্রিড করে নাই, তবে ব্রিডে দেওয়া যাবে। ফুল অ্যাডাল্ট, এটার দাম পড়বে 38,000 টাকা জোড়া। তার নিচে আছে আপনার একটা র্যামের মেল আছে, ফুল অ্যাডাল্ট একটা মেল, এই মেলটা পড়বে 6,000 টাকা দাম। আর গ্রে পাইড একটা পেয়ার আছে, ককটেল পেয়ার, এটা ডিম বাচ্চা করা, 3-4 বার ডিম বাচ্চা করছে আগে। এটা জোড়াটা রাখা যাবে 7,500 টাকা। 7,500 টাকা। আর গ্রে হোয়াইট ফেস পাইড এবং লুটিনো ফিমেল, ওই হোয়াইট ফেসটা হচ্ছে মেল আর লুটিনোটা ফিমেল। এটাও রানিং পেয়ার, এটাও 7,500 টাকা জোড়া। নিচে আছে ইংলিশ ক্রিস্টেড একটা জোড়া, 4,000 টাকা পড়বে, রানিং জোড়া ইংলিশ ক্রিস্টেড, 4,000 টাকা। তারপরে এখানে দেখেন সানকুনো রয়েছে একটা ফুল অ্যাডাল্ট পেয়ার। এমনি আমরা দাম চাই 60,000 টাকা, ফিক্সড 58,000 রাখা যাবে। তার নিচে রয়েছে আপনার সানকুনোর একটা মেল ডিএনএ পেপার সহ, এটা রাখা যাবে 29,000 টাকা। ডিএনএ পেপার সহ? ডিএনএ পেপার সহ 29,000 টাকা। এখানে নিচে একটা পাইনাপেল কুনুরের ফিমেল রয়েছে, এই ফিমেলটা 4,000 টাকা রাখা যাবে, 4,000 টাকা। নিউ অ্যাডাল্ট ফিমেল। আর এখানে একটা হোয়াইট ফেস পেয়ার আছে, এই পেয়ারটার অ্যালবিনো ককরেলের মানে ব্লাড লাইন, এটা থেকে অ্যালবিনো বাচ্চাও বেরোয়, তো অ্যালবিনো বাচ্চা বেরোয়। এই জোড়াটা পড়বে 8,000 টাকা জোড়া। 8,000 টাকা। আর এই পাশে কোকোনাট লরি আছে, গ্রিন নেপ কোকোনাট লরি, এই লরিটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এটা জোড়া আমরা চাই 35, কিন্তু 32 রাখা যাবে। এখানে টার্কুজিন আছে একটা মাস্টার ব্রিডিং পেয়ার, সিনামন অফলাইন ফিমেল আর রেড অফলাইন মেল, এটা পড়বে 15,000 টাকা। আর এখানে ফন্ট পাইড একটা জোড়া আছে মাস্টার ব্রিডিং পেয়ার, রানিং জোড়া এইগুলা এটা রাখা যাবে ফিক্স 7,000 টাকা। এখানে হোয়াইট ফেস গ্রে মেল আর লুটিনো ফিমেল আছে, এটার জোড়াটা পড়বে 7,000 টাকা। আর এখানে লুটিনো একটা পেয়ার আছে মাস্টার ব্রিডিং পেয়ার, এটা রাখা যাবে ফিক্স 8,000 টাকা। আর এইখানে কিছু পাখি রয়েছে, এখানে এক জোড়া লুটিনো ককটেল রয়েছে, বয়স 6 মাস, দাম পড়বে 6,000 টাকা। আর বাকি যে পাখিগুলো রয়েছে, এখানে 3টা মেল আছে অ্যাডাল্ট, এই মেলগুলো রাখা যাবে ফিক্সড 2500 করে। গ্রে কালারের এবং হোয়াইট ফেস গ্রে এবং ফোটাওয়ালা গ্রে আছে, 2500 করে পার পিস। এখানে গ্রিন ফিশার রয়েছে কয়েকটা পাখি, এগুলি 4টা হচ্ছে ফিমেল, একটা শুধু সাদা মেল আছে।
এই ফিমেলগুলি মব আছে, তারপরে ব্লু মাস্ক আছে ফিমেল, এগুলি ডিম বাচ্চা করা ফিমেল। আর মেল একটা, এগুলো পার পিস অ্যাভারেজ 3000 করে। 3000 টাকা করে। এখানে জাপানি কেস্টেড আছে আপনার পার পিস 1000। আর হলুদ রঙের যে লুটিনো বাজরিকা ওইগুলো পড়বে জোড়া 1400, 700 করে পিস। তারপর ওই পাশে আমরা দেখি, চলো এই পাশে কিছু টেম সাইজের বেবি আছে। এখানে যেমন আপনার আমার হাতে দেখছেন লুটিনো ককটাইল, এই ককটাইলগুলি পার পিস ফিক্সড 1800 করে। 1800 টাকা করে। আর গ্রে আছে, যে গ্রে কালার আছে, তারপরে ফন আছে, এগুলা পুরো পার পিস 1500 করে। 1500 করে। আর লাভবার্ডের বেবি আছে, ইয়েলো ফিশারের লাভবার্ড, এগুলার হ্যান্ডফিট দেন, নরম খাবার খেতে পারে, এগুলো 2000 টাকা পার পিস। 2000 টাকা। আর এই পাশে কিছু দেখেন লাভবার্ড দেখাই, এই উপরে যেমন আছে জাবা আছে, সিলভার জাবা আছে, 2টা বাচ্চা সহ প্যাকেজ 4000 টাকা, 2টা বাচ্চা সহ। আর গ্রে পাইট যে জাবাগুলো দেখছেন গ্রে কালার, কালো রঙের, ওগুলো জোড়া 1000 টাকা করে জোড়া। এখানে 2 পেয়ার লাভবার্ড আছে, ব্রিডিং পেয়ার, ব্লু মাস্ক 1 পেয়ার, গ্রিন ফিশার 1 পেয়ার, এগুলো পুরো 5.5 করে জোড়া। 5.5 করে জোড়া। আর এখানে গ্রিন অফলাইন মেল আর পিস ফেস হলো ফিমেল, এটা পড়বে 5000 টাকা জোড়া। আর নিচে পিস ফেসের 2টা পেয়ার আছে, এখানে একটা, এই পাশে একটা, এগুলো প্রাইস সেম 4000 করে ফিক্স। 4000 টাকা। এখানে ফিশার আছে একটা পেয়ার আকাশি রঙের, এটা পড়বে 5000 টাকা। ইয়েলো ফিশার আছে নিউ অ্যাডাল, এটা পড়বে 6000 টাকা। আর মাস্টার ব্রিডিং পেয়ার লোকাল ব্রিডের একটা জোড়া আছে, এটা পড়বে ফিক্সড 8000 টাকা। ডিম বাচ্চা করা পাখি, একদম সুন্দর লোকাল ব্রিড, কোনো ইন্ডিয়ান ইম্পোর্টেড না, লোকাল ব্রিডের পাখি, 8000 টাকা ফিক্স। 8000 মাশাআল্লাহ। তো ভাইয়ার যদি ইনফরমেশন দরকার হয়, আপনারা এই যে প্যারট বার্ডস ভেয়ারি, এখান থেকে আপনারা এই যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ তার নাম্বার দেওয়া আছে, আপনারা এর সাথে যোগাযোগ করে আপনার মনের মতন পাখি আপনারা কালেক্ট করে নিতে পারেন। নাম্বার ইনফরমেশন সব দেওয়া হলো। দেশি ভাই, এটা দেশি? হ্যাঁ ভাই, এটা দেশি? হ্যাঁ ভাই, পার্সিয়ানের সাথে বিট করা হয়েছে। ও, পার্সিয়ানের সাথে বিট করা হয়েছে না? কয় মাস বয়সের? 5 মাস বয়স। 7 মাস। মানে দাম চাইতেছেন কত? 3000 ভাই। 3000 টাকা। মাশাআল্লাহ। এটা খাওয়াইলে আর স্বাস্থ্য কষ্ট বাড়ে। এটা ছেলে না মেয়ে? ছেলে। ছেলে না? কত যেন দাম বলেন ভাইয়া? 3000 ভাই। 3000 টাকা। আপনার নাম্বারটা দেওয়া যাবে? দাও। নাম্বার নাম্বার 016 016 016 016 11 78 78 78 এর পর 1563। 1563। লোকেশন? লোকেশন মিরপুর 1। মিরপুর 1। ও, চন্দনা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। চন্দনার বাচ্চা কয়দিন বয়স হয়েছে? হ্যাঁ, 1.5 মাস না? কত দাম রাখবেন কত ভাই? দাম দেখি তো 6000 টাকা। নিলে একদম ফিক্স 5.5। 5500 টাকা ফিক্সড, 5000 টাকা। মাশাআল্লাহ। আর এখানে যে ককটেল দেখতেছে, সকালে বিক্রি করতেছে 8000 টাকা, নিলে একদম 5000। নিলে একদম 5000 না? এগুলো কি বাচ্চা নাকি? সমস্যা ফিমেল নিলে পড়বে যে একদম 4000 টাকা পড়বে। ফিমেল নিলে একদম 4000 টাকা। এটা কি পাখি ভাই? লাভবার্ড। লাভবার্ড। এটার দাম কত হয়? এরকম দামাদামি করে না, বিক্রি করে একদম 4000 টাকা। একদম 4000 টাকা নিলে একদম 4000। আর হলুদ এগুলো 5000। বাজিগার? না না, লাভবার্ড। লাভবার্ড 5000 টাকা। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাই? 019 019 61 61 26 26 77 77 73। 73। লোকেশন? লোকেশন মিরপুর 1, মিরপুর আলী গার্লস স্কুল। শাহালি গার্লস। ও এ ভাইয়া, এটা কি বিড়াল? পার্সিয়ান? ও মাই গড। দেখে তো দেখে। ও, বিক্রি করো ভাইয়া? কয় টাকা বিক্রি করবা? 35,000 টাকা। এটা ছেলে না মেয়ে? ছেলে। এটার মেয়ে কই? মেয়েটা কোথায়? মেয়ে নাই। 35,000 টাকা বিক্রি করবা? মাশাআল্লাহ। বয়স কদিন হয়েছে? 11 মাস না? মাশাআল্লাহ। একটু ঘুরাও তো, ঘুরাও। হ্যাঁ, এদিক ঘুরাও, মুখটা দেখে। আরে ও ভয় পাইতেছে। আরে নাইস। 35,000 টাকা যাচ্ছে। ফোন নাম্বারটা বলা যাবে তোমার? 014 04 04 86 86 59 59 09। 09।
ঘুরা দাও, ঘুরা তো একটু ভাই, ঘুরাও মাশাআল্লাহ 35,000 টাকা পার্সিয়ানটা, 35,000 টাকা। মাশাআল্লাহ কত চাইতেছেন ভাই এটা? বাহ, পাখিটা ভাই ককরিটা ফুল টাইম ছেলে না মেয়েটা? মেয়ে না? কথা বলে, কথা কিছু বলে, শীষ দেয় না? কত দাম চাইতেছেন এটা? কত দাম চাইতেছেন? 5,000 টাকা। মাশাআল্লাহ। আর এই যে এই কালারগুলো? এটা ভাই জোড়া ভাই 5,000। জোড়া 5,000 টাকা না? মাশাআল্লাহ। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে একটু? এই যে ভাই ভাইয়ের নাম্বারটা নেন, লিজন ভাইয়ের নাম্বারটা। পাইনাপেল এটার দাম চাইতেছেন কত? এটা ভাই 7,000 টাকা পিস। 7,000 টাকা। এটা ছেলে না মেয়ে ভাই? এটাও ভাই মেয়ে। মেয়ে না? 01617 060751। বাচ্চাগুলোর দাম কিরকম চাইতেছেন ভাই? বাচ্চাগুলো ভাই 2500 টাকা পিস। কত? 2500 টাকা পিস। মাশাআল্লাহ। 5,000 টাকা দাম, 5,000 টাকা। এটা কিটিয়া? হ্যাঁ হ্যাঁ, মেল মেল। মানে কিটিয়া নাম কি? এটা ইয়া বলে ইন্ডিয়ান। ইন্ডিয়ান রিং রেন যেটা। মাশাআল্লাহ ভাই, এটা কি মেল? হ্যাঁ মেল। কথা বলে ভাই? কথা বলে? না কথা বলে না? কথা বলবে না? বলা তো বয়স কদিন ভাইয়ের? বয়স কয়দিন হবে? কয়দিন হবে ধরেন? 4-5 মাস না? মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন ভাইয়া? 3,000 টাকা। 3,000 টাকা। মাশাআল্লাহ, 3,000 টাকা। বল নাম্বারটা বলেন তো ভাইয়া। নাম্বার 0178 111 6121। লোকেশন? লোকেশন? লোকেশন ধানমন্ডি। ধানমন্ডি। ভাই এটা ইয়া না, লরি না? সব কি সুপার টাইম? হ্যাঁ, হাফ টাইম না? আর ছেলে মেয়ে কোনটা এই দুটার মধ্যে? কনফার্ম আছে। কত দাম চাইতেছেন জোড়া? 35,000 টাকা। মাশাআল্লাহ, জোড়া 35,000 টাকা। বয়স কিরকম হবে ভাই? 4 বছর না? কয়বার বাচ্চা দিছে? 2-3 বার বাচ্চা লইছে না? ওই পাশের জোড়াটা ভাইয়া একই 35,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই নাম্বারটা দেওয়া যাবে? 06 06 46 46 98 98 13 13 63। 68। লোকেশন? লোকেশন টঙ্গী আব্দুল্লাপুর। টঙ্গী আব্দুল্লাপুর। থ্যাংক ইউ ভাই। ভাই এটা পাইনাপেল না? হ্যাঁ, ফুল টাইম টাইম। ওরা কি কথা টথা বলে? কথা বলে না না? শীষ টিস দেয় আর কি। এখন কি কামড় দেয়? কামড় দেয় না? না তার মানে ফুল টাইম। ঠিক আছে। দাম কত যেতেছেন ভাই এটা? 5,000 টাকা। 5,000 টাকা। মাশাআল্লাহ। আর এগুলো এই সাথে এগুলো? এইগুলো তো রানিং জোড়া, এগুলো 10,000 টাকা। 10,000। এটা ছেলে না মেয়ে এটা? এটা এখনো 4 মাস বয়স, এটা এখন বলা যাবে না। বলা যাবে না। বড় হলে বলা যাবে। বলা যাবে না? ওকে। আর এই যে এটা?
এটা ওটা সাথের বাচ্চা, সাথের কিন্তু বাচ্চা। এইটা টেম হয়েছে, ওটা টেম হয় না। আচ্ছা আচ্ছা। ইয়া ককটেল গুলা কিরকম দাম চাইতেছে? পকেটের অ্যালবিনিও এটা ফুল টেম হ্যাঁ। 5,000 টাকা, আর ওটা নিউ অ্যাডাল জোড়া হ্যাঁ। 6,000 টাকা। 6,000 টাকা, মাশাআল্লাহ। এগুলো কি আপনাদের না? জি আমাদের। লাভবাট না? কত দাম? লাভার এগুলো অফলাইন, অফলাইন তো নাই সরি, ফিশার এটা 3500 টাকা, 3500 টাকা। আর এগুলা পিস ফেসগুলা 6,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া। সবুজগুলা 6,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া। আর আর এটা 2,000 টাকা পার পিস। এই যে এটা 2,000 টাকা। আর এখানে যেগুলা বেঙ্গলি 500 টাকা জোড়া, আর গোল্ডেন ফিন্স আছে 3টা, হ্যাঁ। তিনোটাই মেল, 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। নাম্বারটা দেওয়া যাবে না ভাইয়া? 0167 0167 459 459 459 44 44 55 থ্যাংক ইউ। পাখি ভাই, সিল্কি মুরগি, এটার দাম কিরকম ভাই? 3,500 টাকা। 3,500। এই যে বাংলাদেশি না ইউরোপিয়ান? ইউরোপিয়ান না, ইউরোপিয়ান। 3,500 টাকা। এরকম কালেকশন আছে আপনার কাছে? খরগোশ ভাই খরগোশ তো এক জাতেরই হয়, যেটা মানুষ ছাগলে পাবো বলে এগুলো ভুয়া। হ্যাঁ, খরগোশ খরগোশই। খরগোশ খরগোশ অনেক খরগোশ আছে না, খাওয়া যায়। কত করে ভাই? 450 দিবেন। কত দিবেন? কত দিবেন? দে বড় ভাই। কত করে জোড়া যেতেছেন? জোড়া চাইতেছি 1500। 1500 টাকা করে। ওকে, ছেলে মেয়ে সহ মিলাই দিবেন? যাবো গা। ছেলে মেয়ে মিলানো। আচ্ছা ঠিক আছে।